हेलो अस्सलाम वालेकुम भिवर्स, आज के एडोब फटोशॉप 8 भार्सन के लिए एक भिडियो तैरि करते चाची। तो ये भिडियोर शुरूते हमारा जे एडोब फटोशॉप 8 भार्सन फटोशॉप रही है से ओपन करब। तो ये अपन अल प्रोग्रामे जो इन्स्टल करा थे तेल अवश्य पा पा जो इन्स्टल करना थे तेल अवश्य आपके एडोब फटोशॉप इन्स्टल करते हैं। इन्स्टल करार पर यह प्रोग्रामे अपने एडोब फटोशपर हमारा रही है सी एस भार्सन एडोब फटोशप 8। आपनारा चाहले अन्न्य भार्सनों व्यवहार करते हैं तब 7 एवं 8 ये दोटी मोटामोटी अपन सवार ग्रहणजोग्यता एक फटोशप। तो ये क्लिक करार पर फटोशपटा चालू हो जाए फटोशप अपने ओपन हो। तो आमी फटोशपे जेगुलो गुरुत्वपूर्ण टुल्स आमी सेटा निये आलोचना करते जाब, कारण आमी जो पुरोपुरी टुल्स निये आलोचना करते चाई ताहले अवश्य ये भिडियोटी अनेक बड़ो होबे। तो आमी चाच्छी भिडियोटी खूब शर्टकाटे। तो प्रथमे एटा ओपेन होवार पर आपनाके जेकोनो एकटा छबि ओपेन करे निते होबे। तो छबि आपनि चाइले आपनार जे एडोब फटोशपर एकदम कर्नारे देखते पाबेन फाइल अपशन की फाइल फाइल होते आपने ओपन कर अपने छवि नहीं आसते पारबें। ओपन करार पर आपके अवश्य लोकेशन देखे दीते हैं जो कौन लोकेशने आपनर छवि रही है। तो से लोकेशने आपके क्लिक करते हैं। क्लिक करार पर जेगुलो छवि रखा अथवा छवि जो ना थे तो अपनी तुले अपन डेस्कटपे रखते पर कम्प्यूटर डेस्कटपे रखले से आनी खूब सहजे एडोब फटोशपे छवि नीते पर। तो आमी जो एखाने जाए एखाने जावर पर एक छवि देखते आमी छवि नहीं मोटामोटी अपन एक धारणा दी। तो एखाने क्लिक करार पर छबिर ऊपर क्लिक करार पर आपने ओपेन क्लिक कर ले छविटा आपनर फटोशपे चले आसबे। अथवा आपनर जे एडोब फटोशपे रयेछे एखाने एखाने डबल क्लिक कर ले लोकेशन चाबे जे लोकेशने आपनर छवि रयेछे सेई लोकेशने क्लिक करार पर आपने छविटी ओपेन करे आपने एडोब फटोशपे निये आसते पारबेन। तो एडोब फटोशपे छवि निये आसार पर अवश्य आपके एगुलोते फलो करते हैं कारण एखाने अनेक टुल्स रही है विभिन्न टुल्स दिए विभिन्न काज है। तो आमी देखाबो आज के पासपोर्टे छवि किभाबे काटा है एवं केटे सेटाके किभाबे प्रिंट करे बेर करते हैं। तो ये छविटाके आमी पासपोर्ट साइजे केटे नेब। तो आमादेर पासपोर्ट साइजे जदि छवि केटे निते चाई ताहले अवश्य आमाके एखाने क्रप टुल आछे देखें देखा जा माउस पॉइंटर रेखे दी तो एखे देखा जा क्रप टुल। क्रप टुले क्लिक करार पर यह क्रप टुले जो अपशनगुल एक्सट्रा अपशन चले आसान अपनी चाहले वेट हाइट मैंने कतटुकू माप नीते चाचन। तब विभिन्न छबिर क्षेत्र विभिन्न माप है जमन आपनर 3R 4R 5R स्टैम्प पासपोर्ट एगुल छबिर माप थे। तो जो एखे जदि हमारे छविटी 3R करते चाहिए अवश्य हाँ के 3.5 এটা আই এন এবং হাইট হবে 5IN আর রেজুলেশন যেটা থাকবে ম্যাক্সিমাম যে রেজুলেশন থাকে সেটা 300। আপনি চাইলে কম বেশি করতে পারবেন তবে কম বেশি করলে আপনার এটা অনেক সময় খারাপ আসে। যদি আপনি রেজুলেশন 300 নিচে দেন সেক্ষেত্রে আপনার ছবির মানটা অত ভালো আসবে না, আর যদি 300 উপর দেন তাহলে ছবির মান একটু ভালো আসবে। তবে আমার মনে হয় দেওয়ার প্রয়োজন নাই, 300 ম্যাক্সিমাম থাকাই বেটার। হ্যাঁ, এটা আমি দেখালাম 3R যে ছবির মাপ, আর যেটা আমাদের 4R ছবি আছে সেটার মাপ হবে আপনার 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি। সরি, এখানে যেহেতু যদি আমি ল্যান্ডস্কেপ বা পোর্ট্রেটের ব্যাপার আছে, যদি আপনার এটার ছবিটাকে পোর্ট্রেট করতে চান সেক্ষেত্রে বা লম্বালম্বি করতে চান তাহলে এটা আপনি এই মাপ হবে, আর যদি ল্যান্ডস্কেপে করতে চান তাহলে অবশ্যই আপনাকে 6 ইঞ্চি এবং 4 ইঞ্চি দিতে হবে। এটা আপনার ল্যান্ডস্কেপ হবে, আপনি খাড়া মানে যেটা লম্বালম্বি সেটা হবে 4 ইঞ্চি এবং যেটা ওয়েট আপনার পাতালে হবে সেটা 6 ইঞ্চি। এটা আপনার 4R আর কি। আর যদি আপনি ছবিটাকে পাসপোর্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে 1.5 বা 5 এটাও করতে পারেন। এখানে IN মানে ইঞ্চি, আর এখানে আমি দিলাম 1.9। তো কিছু কিছু
দেখা যায় দোকানে যে আসলে একটু কম বেশি হতে পারে, অনেকেই দেখা যায় 1.9 1.8 এটা দিতে পারে, বা ল্যাবের ক্ষেত্রে একটু একটু 19-20 হতে পারে। তো এটা সমস্যা নেই, আপনি 1.5 ইঞ্চি এবং 1.9 ইঞ্চি দিলে আপনার পাসপোর্টের মাপটা চলে আসবে। আর যদি স্ট্যাম্পের মাপ দেন তাহলে আপনাকে অবশ্যই এখানে 24 mm এবং তো এখান থেকে অনেক আসলে মাপ দেওয়া থাকে বা সাইজ দেওয়া থাকে, তো এগুলো আমাদের অতটা প্রয়োজন পড়ে না। যদি প্রয়োজন পড়ে তাহলে আমরা এখান থেকেও ক্লিক করলে আমাদের অটোমেটিক এখানে যে মাপটা আছে সেই মাপটার সাইজ এখানে চলে আসবে। দেখেন অনেকগুলো আছে, বা চাইলে আপনি এখান থেকে সেভ করতেও পারবেন। এখানে আমি প্রথমে যখন 24 mm এবং এই সাইডে যে একটা হাইট হবে সেটা আমি 20, সরি এটা আসলে আমি যদি ভুল করেও দেই 24 mm, তাহলে আপনার চাইলে এই ফাংশনটি এখানে পাবেন, এটা অ্যাডোব ফটোশপ এইটে পাবেন, 7 এটা অবশ্য থাকে না। আপনি চাইলে এখানে ক্লিক করলে এটা আপনার অল্টারনেট হয়ে যাবে 20 mm এবং 24 mm, হাইট হবে 24 mm, ওয়েট হবে 20 mm। তো এটা দেওয়ার পর আপনার এখানে ক্লিক করে কর্নারে ক্লিক করে আপনার মাউস পয়েন্টার চেপে ধরে একদম নিচ পর্যন্ত নিয়ে আসার পর আপনার ইন্টার, আপনার কিবোর্ডে যে ইন্টার আছে এখানে ক্লিক করলে আপনার ছবিটা ক্রপ হয়ে যাবে বা কেটে যাবে। এটা তাহলে আপনার দেখেন স্ট্যাম্প সাইজের ছবি হয়ে গেল। আর আপনি যদি পাসপোর্ট করতে চান তাহলে আপনাকে অবশ্যই পাসপোর্টের সাইজের বা সাইজ দিতে হবে। এখানে চাইলে আপনি আন্ডু করতে পারবেন, কন্ট্রোল অল্টার জেড দিলে আপনার ছবিটা আগের অবস্থায় ফিরে আসবে। তো এখানে আপনার যে পাসপোর্টের সাইজটা মানে সাইজটা দিতে চাচ্ছেন সেটা আপনাকে এখানে দিতে হবে 1.5 in, 1.9 in এবং যে রেজলিউশন সেটা 300ই থাকবে। দেওয়ার পর আপনি কর্নারে ঠেসে ধরে একদম নিচে নিয়ে আসে, যেহেতু আমার এটা পাসপোর্ট সাইজ করা আছে এই জন্য আর কি সরাসরি মানে পুরোটাই মেকআপ হয়ে যাচ্ছে। তো আপনি চাইলে এটা উপর দিকে নিচ, দেখেন আমার মাউস পয়েন্টার দেখতে পাচ্ছেন এখানে, এটা চাইলে আপনি উপর দিকে নিচ দিকে বা ডান নিতে পারবেন। তবে আপনার ছবি যতটুকু দরকার আপনি সেটুকুই মাপটা দেবেন, দেওয়ার পর আপনি ক্রপে ক্রপ করবেন অথবা ইন্টার চাপবেন, তাহলে এটা ছবিটা কেটে যাবে, আমার মাপটা হয়ে গেল। তো অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার যে মাথার উপরে অবশ্যই কিছু অংশ হলেও আপনাকে একটু ফাঁকা রাখতে হবে, মাথা কেটে গেলে কিন্তু ভালো লাগবে না বা ছবির ইয়েটা ভালো হবে না। তো আপনার চাইলে ডাইনে বামে উপরে একটু জায়গা রাখবেন, আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা এখানে থাকবে। আর এই জিনিসটা আপনি অবশ্যই আপনি মিডলে রাখবেন, দুই চোখের মাঝখানে বা নাকের এই সরাসরি সোজাসুজি হবে। তো হওয়ার পর আপনি ইন্টার দিলে ছবিটা আপনার কেটে যাবে, কেটে যাওয়ার পর এই ছবিটাকে একটা পেজে সাজ সেজে নিয়ে তারপরে আপনার প্রিন্ট দিতে পারবেন। আর আরেকটা বিষয় আমি বলি যে অনেক সময় দেখা যায় যে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন কালার থাকে, যেমন সাদা বা আকাশি কালার বা নীল কালার এরকম হয়ে থাকে। তো আপনি চাইলে এই ছবিটাকে যখন ছবি তুলবেন তখন অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ডটা এক কালার হবে, যেমন আপনি যে কোনো পজিশন থেকে ছবি তুলতে যাচ্ছেন পিছনে যদি এক কালার এক কাপড় থাকে বা এক কালার দেওয়াল থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ছবিটা আসলে এক কালার ফটোশপে নিয়ে এসে সহজে করতে পারবেন। যেমন এখানে আছে দেখেন ম্যাজিক টুল, ম্যাজিক টুলের কাজটা কী হবে যে এক কালারটাকে সে আসলে সিলেক্ট করে নেবে। আমি এখানে দেখেন এক কালার আছে, আমি যদি ক্লিক করি এক কালার সহজেই সিলেক্ট করে নিচ্ছে, যদি বিভিন্ন কালার থাকে সেক্ষেত্রে আপনি ক্লিক করলে এটা আসলে সহজেই নেয় না। তো আপনার সহজ হয় এক কালারের ছবি তোলার পর এক ক্লিকেই আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। আমি ডিলেট দিলাম, ডিলেট দেওয়ার কারণে আমার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ছবির রেজলিউশন ছবির মানটা অবশ্যই ভালো হতে হবে, কারণ ছবির মান যদি ভালো না হয় ছবি আসলে যতই কাজ করেন ছবিটা অত ভালো আসবে না। তো
তো ছবি যে যে ক্যামেরা বা স্মার্টফোন মেগাপিক্সেল সেটা দিয়ে আপনি ছবি তুলবেন, ছবি অবশ্যই মান ভালো হবে এবং ছবিটা আপনি অনেক সুন্দর হবে। তো এভাবে আপনি চাইলে এক কালার ইয়ে করতে পারবেন। আর যদি আপনার ছবি বিভিন্ন কালার বা যে কোনো পজিশনে আপনি ছবি তুললেন বা যে কোনো স্থান থেকে ছবি তুললে ছবির ব্যাকগ্রাউন্ডটা বিভিন্ন হতে পারে বা বিভিন্ন কালার বা বিভিন্ন গাছ বা দেওয়াল এরকম হতে পারে, তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন এখানে দেখতে পাচ্ছেন পেন টুল আছে, পেন টুল দিয়ে আপনি কাটতে হবে। তো আমি শর্টকাটে ভিডিওটি তৈরি করতেছি, যাই হোক আপনাকে শর্টকাটে একটু দেখাই। আপনি এখানে ক্লিক করে এটা মানে ক্লিক করার পর চাইলে এগুলো ছবিটাকে এভাবে এক কালার করে কন্ট্রোল শিফট ইনটা চাপার পর ডিলিটে চাপলেই আপনার কালারটা চেঞ্জ হয়ে যায়। আসলে এভাবেও আপনি চাইলে ছবির ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারেন। এরপর আপনাকে যা করতে হবে, ছবি কাটা হয়ে গেলে আপনাকে ফাইল ফটোশপের কর্নারে দেখতে পাবেন ফাইল, ফাইলে ক্লিক করার পর নিউ, নিউতে ক্লিক করে এখানে অবশ্যই আপনাকে A4 দিতে হবে, কারণ আপনার যে ছবি বের করবেন সে ছবির সাইজটা থাকে A4-এর। তো A4-এ ক্লিক করার পর এখানে সব কিছু যা আছে সেটাই থাকবে, আপনি ওকে ক্লিক করলেন। তো এই পেজটা চলে আসার পর আপনাকে একটু পেজটা বড় করে নেবেন দেখার সুবিধার্থে। নেওয়ার পর আপনার বাম পাশে দেখতে পারবেন এরকম, এটার নাম মুভ টুল। তো মুভ টুল দিয়ে আপনাকে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করার পর এখানে আপনি চলে আসতে পারবেন তার কালার ছবি যে মাপ, এখানে ক্লিক করার পর এটা চলে আসবে। এখান থেকে আপনার যে ছবি কী কী কাজ করছেন সেটা হিস্টোরি দেখা যাবে, বা এখান থেকে আপনি চাইলে ছবিটা জুম করতে পারবেন, জুম ইন জুম আউট এখান থেকে করতে পারবেন, ছবি এখানে দেখা যাবে। তো অনেক কাজ আছে, আমি আসলে যেটা খুব জরুরি শুধু সেটাই আমি দেখাচ্ছি। তো এই মুভ টুলতে মুভ টুলটা এখানে ক্লিক করার পর মুভ টুল দিয়ে ছবির উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি চেপে ধরে নিয়ে এসে এই যে বাম পাশে যে আপনার A4 সাইজের একটা ইয়ে নিলেন সেখানে ক্লিক কর মানে সেখানে ছেড়ে দেবেন ছবিটা। ছবিটা ছেড়ে দেওয়ার পর আপনার ছবির যে চারিদিকে যে লেয়ার আছে এটা কখনোই আপনি টানবেন না, কারণ যখন টানবেন তখন এই ছবির মাপটা থাকবে না। তো আপনারা এটা কখনোই করবেন না, এটা করলে আপনার ছবির যে পাসপোর্ট চাচ্ছেন অবশ্য পাসপোর্ট এটা আসবে না। তো আমি এখান থেকে লেয়ার থেকে আমি ছবিটা ডিলিট করে দিই। আমি আবার এখানে মুভ টুলে ক্লিক করার পর এই ছবিতে যে ছবি আমার কাটা কমপ্লিট হয়েছে সেই ছবিতে আমি ক্লিক করার পর এক চাপে ধরে নিয়ে এসে এখানে আমি মাউস পয়েন্টটা ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আমার ছবিটা চলে আসবে। আপনার চাইলে যে আপনার কিবোর্ডের অ্যারো কি আছে অ্যারো কি দিয়ে উপরে নিচে ডানে বামে নিতে পারবেন, অথবা মাউস এখানে একটু জুম করবেন, প্রয়োজনে জুম করার পর মাউস দিয়ে ওটা নড়াচড়া করতে পারবেন। তো আপনার ছবি যে পজিশনে নেওয়ার দরকার আপনি ছবিটা সেভাবে নেবেন। আর ছবির চারিদিকে অবশ্যই একটু সাদা অংশ থাকা লাগবে, বা ছবি যখন কাটবেন কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন ছবির চারিদিকে যেন সাদা অংশ থাকে। তারপরে এই ছবিটাকে যদি আবার কপি করতে চান তাহলে আপনাকে কন্ট্রোল অল্টটা চেপে ধরে মাউস দিয়ে ক্লিক করে আবার নিয়ে আসতে হবে, নিয়ে আসার পর ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পর অ্যারো কি দিয়ে আপনি চাইলে একটু উপর নিচে ডানে বামে করতে পারবেন। তো এভাবে আপনার একটা ছবিটাকে চাইলে আপনার এখানে পুরো পেজটাই এক কপি করে সাজাতে পারবেন। এরপর সাজানোর পর যেটা করতে হবে আপনাকে প্রিন্ট দিতে হবে ফাইল, ফাইলে ক্লিক করার পর আপনি এখানে প্রিন্টে ক্লিক করলেই চলে আসবে প্রিন্ট, অথবা আপনার কন্ট্রোল পি চাপলেও প্রিন্ট চলে আসবে। আমি এখানে ক্লিক করলাম প্রসেস, এখানে যে প্রিন্টার দিয়ে আপনি প্রিন্ট দেবেন সেই কালার প্রিন্টার অবশ্যই সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি চাইলে প্রপার্টিসে কিছু কাজ করতে পারবেন, না চাইলে ওকে দিলেও হয়ে যাবে। তো প্রপার্টিসে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রপার্টিসে ক্লিক করার পর এখানে আপনার পেজটা A4
যদি হয় তাহলে এ ফোর, লেটার হলে লেটার। তো আমার পেজটা এ ফোর, আমি এ ফোর সাইজটা এখানে দিয়ে দেবো। এ ফোর দেওয়ার পর আপনি চাইলে এখানে কোয়ালিটি আছে, এই কোয়ালিটিটা আপনি চাইলে কম বেশি করতে পারবেন। ড্রপ মানে কালিটা একটু নর্মাল হবে, স্ট্যান্ডার্ড মানে ছবির ম্যাক্সিমাম যে কালার সেটাই আসবে। আর ছবি যদি আরও ভালো করতে চান তাহলে আপনার হাইট দিতে হবে। প্রিভিউ যখন প্রিন্ট দেবেন তখন আপনাকে দেখাবে ছবিটি আপনার কীভাবে প্রিন্ট হচ্ছে বা কোনো কেটে যাচ্ছে কিনা এটা আপনি দেখতে পাবেন। তবে এটা দেওয়া আমার মনে হয় ভালো। এখানে ক্লিক দেওয়ার পর, ওকে দেওয়ার পর আবার ওকে চাপবেন। ওকে চাপার পর আপনাকে প্রিন্ট প্রিভিউ দেখাবে। তো এখানে ক্লিক করার, প্রিন্ট করার পর আপনার প্রিন্টার দিয়ে ছবি বের হয়ে যাবে। এরপর আপনাকে যেটা করতে হবে, ছবিটি চারিদিকে সাদা একটু অংশ রাখার পর আপনি ছবিটি কাটবেন, কেটে আপনার প্রয়োজনীয় কাজে আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে বিভিন্ন টুলস নিয়ে আমি ভিডিও তৈরি করব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি ফটোশপ বিষয়ে আপনার বিস্তারিত কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আমি কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টস উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, ধন্যবাদ।